দর্শক দেখেন এক হাতে 3টা কনুর বসে আছে, মাশাআল্লাহ একবারে সুপার টেম কনুর। মিরপুর 1 পাখির হাটে এক হাতে বসে আছে, আর কাঁধে একটা আছে ব্লু ব্লু কনুর একটা কাঁধে আছে, মাশাআল্লাহ। ভাই কাঁধেরটা থেকে শুরু করি। এটা কি ভাই, ব্লু কোনোটা কত দাম চাচ্ছেন? টার্কিশ ব্লু ভাই। টার্কিশ ব্লু, টার্কিশ ব্লু কত দাম চাচ্ছেন? এটা 7000 টাকা ভাই। 7000 টাকা। 7000 টাকা দামাদামির অপশন আছে? জি, আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট। 500 টাকা ডিসকাউন্ট। আর এগুলো ভাই? এগুলো হলো 5500 টাকা করে ভাই। কালার দেখেন ভাই, কালার সবগুলো ডাবল রেড ফ্যাক্টর, দেখেন সবগুলো ডাবল রেড ফ্যাক্টর। আমি নিচে করে দেখাইতেছি, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। 5500 টাকা করে। জি, 5500 টাকা। আপনার চ্যানেলের নাম বললে 5000 টাকা। 5000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ 500 টাকা ডিসকাউন্ট। দর্শক তাড়াতাড়ি ফোন করেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, এই পাখিগুলো আপনার হয়ে যাবে। ভাই কন্ট্যাক্ট নাম্বার, লোকেশন? অনেক ধন্যবাদ। লোকেশন মিরপুর 1।